আলোর আবার একটা নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের সকালে একটা বিশেষ পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের যদিও আমাদের ভাবনায় একটু অদল বদল ঘটছে, কারণ সুব্রতদা এই অনুষ্ঠানে ভাবনাটা সুব্রতদার ছিল এবং ওনার থাকারও কথা ছিল, কিন্তু সকালবেলা উনি একটু অসুস্থ হয়ে পড়ার জন্য উনি এসেও ছিলেন, এসে আরও অসুস্থ বোধ করার জন্য আমরা সুব্রতদাকে আজকে পাচ্ছি না। এবছর সলিল চৌধুরীর জন্মশতবর্ষ চলছে, নানানভাবে তার জন্মশতবর্ষ পালিত হচ্ছে বিভিন্ন দিকে। আমাদের প্রথম আলোর মঞ্চেও বেশ কয়েকবার তার প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। রবীন্দ্রোত্তর যুগে নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন, হিমাংশু দত্ত, শচীন দেব বর্মন প্রমুখ অনেক অনেক সঙ্গীত স্রষ্টারা এসেছেন, যারা গান পাগল বাঙালির গানের ভাণ্ডারকে পরিপূর্ণ করে দিয়েছেন। এদের পরপর এলেন সলিল চৌধুরী। রবীন্দ্রোত্তর যুগে এই বিপুল সঙ্গীত সাগরের মাঝে তিনি একদম অন্য তৃতীয় ধারার এক ধরনের সঙ্গীতের সফল রূপকার ছিলেন, একেবারে গ্রেটেস্ট কম্পোজার্স অফ কম্পোজার। আমার সঙ্গে অনেকেই এতে সহমত প্রকাশ করবেন, কারণ তিনি ছিলেন একজন সাংগীতিক বিস্ময়। তার পাশ্চাত্য গানের প্রতি যে কি বলবো ভালো লাগা বা তার যে বোধ ছিল পাশ্চাত্য গানের, সেই রকম প্রচুর ছোঁয়া আমরা তার অনেক গানেই পেয়েছি। সেই রকম একটি গান দিয়েই আজকে সঙ্গীত সফর শুরু হচ্ছে। আর শুরুতে ঔপচারিকভাবে বলি, আজকে সঙ্গীতের সফর এগিয়ে নিয়ে যাবে লপিতা মিত্র ভট্টাচার্য, আর লপিতাকে যন্ত্রসঙ্গীতে সহযোগিতা করবেন তালবাদ্যে ডক্টর ধ্রুপদ রায়, আর গিটারে শরৎ ফ্রান্সিস মুখুটি। আমরা আমাদের আজকের সঙ্গীতের সফর শুরু করি একটা পাশ্চাত্য সঙ্গীতের অনুষ্ঠানের মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে। ক্লান্তি নামে গো, রাত্রি নামে গো, বাইতে পারি না যে করুণী, আর কত দূর, হায় কোথায় শ্যামল মাটির মায়া, হায় কোথায় সবুজ বনের ছায়া, কোথা সে নীড় গভীর প্রেমের মোহনা, কোথায় সেদিন শুধু নিঠুর ঢেউয়ের খেলা, দিবানিশি ভাষায় আশার ভেলা, মনোবীণার তারে শুধুই বাজে হারানো সুর। তবু তুমি আশার দীপ জেলে রেখো, বাতায়নে আমারই পথ চেয়ে থেকো, আবার আমি তোমারই দ্বারে বিজয়ী বেশে আসিব।
মিলনের গান গাহিও, এই বিরহ বিধুর রাতে মিলনের গান গাহিও। আবার আমি ধরণী ধুলির পরে আসিব, মর মর মুখরিত সন্ধ্যায়। আবার আমি ধরণী ধুলির পরে আসিব, মর মর মুখরিত সন্ধ্যায়। এই গানটা স্বভাবতই ওদের দুজনের ডুয়েট গাওয়ার কথা ছিল। অনেকেই গানটা হয়তো শুনেছেন, আবার অনেকের কাছে গানটা অল্প শ্রুত মনে হবে। গানটার মধ্যে একটা খুব চেনা সুর রয়েছে, আশা করি সবাই বুঝতে পারছেন, হ্যাপি বার্থডে টু ইউ। তবে এই গান হ্যাপি বার্থডে টু ইউ গানটা শুধু ছায়াটুকুই গানটার মধ্যে, মানে সুরের মধ্যে সলিলবাবু নিয়েছেন। গোটা গানটাতে অদ্ভুত একটা আশার ছবি রয়েছে। পাশ্চাত্য সুরকে আপন মনের মাধুরী মিশিয়ে তিনি আমাদের একান্ত আপন করে দিয়েছেন। বাক, মোৎসার্ট, বেথোভেনের গান যেমন তিনি শুনতেন, তেমনি বিভিন্ন দেশের সুরও তার মনে প্রভাব ফেলেছিল। আর রাশিয়ার জাতীয় সঙ্গীতের আদলে তিনি তৈরি করেছিলেন শ্যামল বরণী ওগো কন্যা গানটি। আবার জোন্স ব্রাউন্স বডি এই গানটির প্রভাবে তিনি রচনা করেছিলেন ধন্য আমি জন্মেছি মা। অরিজিনাল গানটিতে একটা বেদনার ছায়া থাকলেও তার গানটিতে কিন্তু মুড চেঞ্জ হয়ে গিয়ে একটা আশার ছবি দেখতে পাওয়া যায়। কিউবার চা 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 নৃত্য ছন্দে তিনি রচনা করেছিলেন অমর ময়না গো। স্প্যানিশ ফ্ল্যামিঙ্গো তালে রচনা করেছিলেন ধিতাং ধিতাং বলে। এই গানটিতে অবশ্য ক্যারিবিয়ান আর কোঙ্কনি সুরও মিশে আছে। পোল্যান্ডের সুরে তৈরি করেছিলেন মধুমতি ছায়াছবির বিখ্যাত গান দিল তরফ তরফ কে কহ রাহা হ্যায়। যাই হোক, এরকম অজস্র গানের কথা এই প্রসঙ্গে উঠে আসতেই পারে। এরপরে আমরা চলে যাই তার টনিক চেঞ্জের ব্যাপারটা। এই যেহেতু আমরা পাশ্চাত্য সঙ্গীতের মধ্যে আছে, এই টনিক চেঞ্জের ব্যাপারটা বাংলা গানে সলিল চৌধুরী প্রথম এনেছিলেন। আমরা খুব পরিচিত একটা গানই শুনবো, হেমন্ত মুখোপাধ্যায়ের রেকর্ড করা। এই টনিক চেঞ্জের গানটা এবার পরিবেশিত হচ্ছে। কোনটা গাইবি? শোনো কোনো একদিন তো? হ্যাঁ। শোনো কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বর্ষা দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো। মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো সেই দিন। কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বর্ষা দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে ধরানো। মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো সেই দিন। আরো একদিন তামসী তমস্বিনী রাত্রি ঘুম
আমি একলা চলেছি নিরুদ্দেশ যাত্রী রাত জাগা এক পাখি শুনি জীবন তোদের গীত গাথি মনে হলো মোর দুঃখ রাতে যেমন করে ভোলাতে মন হারালো হারালো মন হারালো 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 মন হারালো মন হারালো হারালো মন হারালো মন হারালো হারালো মন হারালো সেই দিন আরো একদিন আমার খাঁচার পাখি চন্দনা গীতহীনা আনমনা কি যে ভাবে বসে তা জানি না সন্ধ্যাবেলায় হঠাৎ ঘরেতে ফিরে দেখি উড়ে গেছে চলে গেছে আমার খাঁচার পাখি চন্দনা মনে হলো মোরে পিছে ফেলে যেদিন তুমি চলে গেলে মন হারালো হারালো মন হারালো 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 মন হারালো মন হারালো হারালো মন হারালো মন হারালো হারালো মন হারালো সেই দিন শোনো কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বর্ষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো চাঁদের মুখের পাশে জড়ানো মন হারালো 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 মন হারালো হারালো মন হারালো মন হারালো হারালো মন হারালো মন হারালো হারালো মন হারালো সেই দিন শুধু পাশ্চাত্য সঙ্গীত কেন, আমাদের দেশীয় সুর, লোকগান, এমনকি শাস্ত্রীয় সঙ্গীতেও সলিলবাবুর অসামান্য দখল ছিল। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়কে দিয়ে তিনি বেশ কয়েকটি গান গাইয়েছিলেন। তার মধ্যে 1956 সালে একদিন রাত্রের ছায়াছবির সেই গানটি আমি যাই যে ভুলে তার মধ্যে অন্যতম। যদিও গানটি প্রথমে সুচিত্রা মিত্রের গাওয়ার কথা ছিল, নানান কারণে পরে সন্ধ্যা মুখোপাধ্যায় গানটি রেকর্ড করেন। এই গানটি কিন্তু টপ পাঙ্গের একটি গান। 1967 সালে সন্ধ্যা মুখার্জি গেয়েছিলেন যদি নাম ধরে তারে ডাকি। এই গানটি আবার মেলোডি প্রধান গান। এমন অনেক গানের উদাহরণ এই প্রসঙ্গে এসেই যায়। আমরা একটা সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান শুনতে পারি তো? ছায়াছবি কিনু গোয়ালার গলির একটি গান গাইছি, 1964 সালে গানটি রিলিজ করে। কোন স্কেল? শ্রাবণ অঝড় ঝরে ব্যাকুল বাতাস কেঁদে মরে রেখো না দূরে দূরে আপন করে
আহ, এই গানটা এত মেলোডিয়াস, কিন্তু সেইভাবে কিন্তু খুব বেশি শুনতে পাওয়া যায় না। যারা খুব গান শোনেন তাদের কাছে হয়তো এটা খুব পরিচিত গান, কিন্তু আমি এটাকে স্বল্পশ্রুত গানের মধ্যেই ধরি। যাই হোক, সলিল চৌধুরীর পরের গান, আমাদের এখানে একটা লোকগান ছিল যেটা সুব্রতদার গাওয়ার কথা ছিল, তো সেই গানটি তো হচ্ছে না, কিন্তু সলিল চৌধুরীর লোকগানের সম্পর্কে যে ধারণা তার সম্পর্কে একটু আলোচনা করা যাক। লোকগানের সব ধরনের ফর্মে তার অসামান্য দখল ছিল। কখনো তিনি লোকসঙ্গীতের অরিজিনাল সুরটাকে রেখে অসাধারণ কথা দিয়ে বেঁধে দিয়েছেন গানকে, আবার কখনো মৌলিকভাবে লোকগান তৈরি করেছেন, এবং সেই গানগুলিকে আমরা অনেকেই ট্র্যাডিশনাল ফোক সং বলেই ভেবে নিই। তার গানে কীর্তন আর শ্যামা সঙ্গীতের সুরের ছায়াও দেখতে পাই। বেশ কিছু গণসঙ্গীতে তিনি লোকজ সুর ব্যবহার করেছেন, যেমন হেই সামালো ধান হো। কোনো এক গায়ের বধূ গানটির শেষে বিহুর সুর লক্ষ্য করা যায়। আসলে ছোটবেলায় অনেকটা সময় সলিলবাবু আসামে কাটিয়েছিলেন, তাই তার গানের মধ্যে যখনই লোকগানের সুর তিনি তৈরি করেছেন তার মধ্যে আসাম এবং শ্রীহট্টের সুরমা ভ্যালির সুরের একটা প্রভাব লক্ষ্য করা যায়। বিষ্ণুপদ দাসের গাওয়া ভাঙা ঘরেও বরষা ঝরঝর ঝরিলে কোথা যায়, এই গানটা কিন্তু হাসান রাজার গানের সুরে রয়েছে। পরবর্তীতে তিনি পূর্ণদাস বাউল, নির্মলেন্দু চৌধুরী এদেরকে দিয়ে অনেকগুলি লোকাঙ্গিকের গান গাইয়েছেন। আবার বেশ কিছু ছায়াছবিতেও তার এই ধরনের গানের সুরের ব্যবহার লক্ষ্য করা গেছে, যেমন বাড়ি থেকে পালিয়ে, রাতভর এসব। তবে 1961 সালে গঙ্গা ছায়াছবিতে তিনি অপূর্ব লোকসঙ্গীতের ব্যবহার করেন। এই ছায়াছবিতে আমায় ডুবাইলি রে, আমায় ভাসাই দিলে, গঙ্গা, গঙ্গার তরঙ্গে, এই গানগুলো ভীষণই পরিচিত। অনেকে আবার এই গানগুলোকে ট্র্যাডিশনাল ফোক সং হিসেবে ভেবে থাকেন, কিন্তু এইগুলি কিন্তু একেবারেই মৌলিকভাবেই সলিল চৌধুরীর রচনা করা গান। এরপর আমরা একটু শাস্ত্রীয় সঙ্গীতের আলোচনায় যাই। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে অসামান্য দক্ষতা ছিল সলিল বাবুর। বিভিন্ন ছায়াছবি এবং আধুনিক গানে শাস্ত্রীয় নির্ভর সুরারোপ করেছেন তিনি। বাজে গোবিনা, ঝানানা ঝানানা বাজে, নন্দকল্যাণ রাগে মনো বনো পাখি চন্দনা, এই গানটি তো অনেকেই জানেন, হৈমন্তী শুক্লার গাওয়া। খাম্বাজ রাগে না যেও না ইত্যাদি আমাদের মনের মণিকোঠায় সারা জীবন তোলা থাকবে। এবার তাহলে একটা শাস্ত্রীয় অঙ্গের গান শুনবো, কোনটা গাইছিস? দে দে রে সখী চোখে নীলাঞ্জন, এটা হৈমন্তী শুক্লা গাওয়া। আচ্ছা, চেষ্টা করি একটু, জানি না কতটা গাইতে পারবো। হ্যাঁ, এবারে একটা সমস্যার জায়গায় ওইটাই হচ্ছে যে গোটা অনুষ্ঠানটা যেহেতু সুব্রতদার ভাবনায় ছিল, সেই জন্য পুরো পরিচালনাটা সুব্রতদারই করার কথা ছিল, এবং আমার ভূমিকাটা ছিল একজন সমন্বয়কের। সেখানে আমি আজকে ডবল ভূমিকায় চলে গেছি, মানে হারমোনিয়ামটাও আমাকেই বাজাতে হচ্ছে। দে দে রে সখী চোখে নীলাঞ্জন, দে দে রে সখী চোখে নীলাঞ্জন, শ্যাম শাখা এসেছে মরু অঙ্গন, শ্যাম শাখা এসেছে মরু অঙ্গন, দে দে রে সখী চোখে নীলাঞ্জন, দে দে
চোখে নীলাঞ্জন। শুনি সে সখা নাকি বিপদ ভঞ্জন, লোকে তারে জানি শুধু অলক্ষ নিরঞ্জন। শুনি সে সখা নাকি বিপদ ভঞ্জন, লোকে তারে জানি শুধু অলক্ষ নিরঞ্জন। আমি কেন দিন তারে সকলে বিসর্জন, আমি কেন দিন তারে সকলে বিসর্জন। কলঙ্কে বোঝা শুধু করেছি অর্জন, লোকে করে বর্জন। দে দে রে সখী চোখে নীলাঞ্জন, দে দে রে সখী চোখে নীলাঞ্জন, দে রে সখী চোখে নীলাঞ্জন। শ্যাম সখা বুঝি এসেছে অঙ্গন, দে দে রে সখী চোখে নীলাঞ্জন। পাগা পানি পাগা পাসা গারে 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 সানি সানি পাগা, সারে গা পমা নি সারে মগা, মাধানি রে সানি পামা রে গা মাধা পারে সা। যমুনা বলিলে আর পাই না দর্শন, শুধু কেন মেঘে মেঘে পাই যে পরশন। যমুনা বলিলে আর পাই না দর্শন, শুধু কেন মেঘে মেঘে পাই যে পরশন। চোখেতে কাজল পড়ে অশ্রু বরষণ, চোখেতে কাজল পড়ে অশ্রু বরষণ। কদম্ব তলে শুনি বাঘিনী ননদিনী করে শুধু গর্জন, দে দে রে সখী চোখে নীলাঞ্জন, দে দে রে সখী চোখে নীলাঞ্জন। শ্যাম সখা এসেছে মরু অঙ্গন, শ্যাম সখা এসেছে মরু অঙ্গন। দে দে রে সখী চোখে নীলাঞ্জন, দে দে রে সখী, দে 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 রে সখী, দে দে রে সখী, দে রে সখী, দে রে সখী, দে রে সখী চোখে নীলাঞ্জন। তখন বলেছিলাম পোল্যান্ডের সুরে তিনি মধুমতি ছায়াছবির একটি গান তৈরি করেছিলেন দিল তাড়াপ তাড়াপকে। তার অনেক আগে কিন্তু একটা বাংলা গানও তিনি তৈরি করে দিয়েছিলেন। এই বাংলা গানটি এবং হিন্দি গানটি একসাথে পরিবেশিত হবে। এই গানটিও ডুয়েট হওয়ার কথা ছিল, এবার লপিতাকে একাই গাইতে হবে। যদি না আসতে ভালোবাসতে প্রিয় সাথী আমার, বেদন সইতে হতো না, এ বোঝা বইতে হতো না। যদি না খুঁজতে মনে বুঝতে প্রিয় সাথী আমার, শুধু দুদিনে এভাবে চলতে হতো না। যদি না আসতে ভালোবাসতে প্রিয় সাথী আমার, বেদন সইতে হতো না, এ বোঝা বইতে হতো না। যদি না খুঁজতে মনে বুঝতে প্রিয় সাথী আমার, জীবন শুধু দুদিনে এভাবে চলতে হতো না। তুমি আমার অস্তাচল দিগন্তের তারা, নন্দনে আমার চোখে তুমি জলের ধারা। তুমি আমার অস্তাচল দিগন্তেরই তারা, নন্দনে আমার চোখে তুমি জলের ধারা। আনন্দে শিহরণ মরণ বাচন তোমার হাতেই ধরা।
কোনোদিনা চাইতে গান গাইতে প্রিয় সাথী আমার, এ গান গাইতে হতো না, এ তোরি বাইতে হতো না। तू नहीं तो ये बहार क्या बहार है, गुल नहीं खिले के तेरा इंतजार है। तू नहीं तो ये बहार क्या बहार है, गुल नहीं खिले के तेरा इंतजार है, कि तेरा इंतजार है, कि तेरा इंतजार है। दिल तड़प तड़प के कह रहा है आ भी जा, तू हमसे आँख ना चुरा, तुझे कसम है आ भी जा। दिल धड़क धड़क के दे रहा है ये सदा, तुम्हारी हो चुकी हूँ मैं, तुम्हारे पास हूँ सदा। সলিল চৌধুরীর গানের আমরা দেখেছি নিখাত একদম প্রেমে পরিপূর্ণ গান যেমন ছিল, আবার তেমনি কিছু প্রেমের গানে আবার একটু অন্য ধরনের ছায়া এসে পড়েছে। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের, এই গানটি আমাদের কাছে বহুল পরিচিত। আবার আর দেরি নয়, এরকম ধরনের গানও এর মধ্যে রয়েছে। তো বাংলা গানের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা গেছে যে সলিল চৌধুরী গীতিকার এবং তিনি সুরকার। তবে বেশ কিছু এমন গান আছে যেগুলিতে অন্যের কথায় তিনি সুরারোপ করেছেন। পুরাতনীর সুরে মধুসূদন দত্তের লেখা রেখমা দাসের মনে, সুকান্ত ভট্টাচার্যের রানার অবাক পৃথিবী, সত্যেন্দ্রনাথ দত্তের পালকি চলে, মঙ্গলাচরণ চট্টোপাধ্যায় ঘুম আয়রে আয়, এরকম অনেক গানেই আমরা অন্যের লেখায় তার সুরের খেয়ায় ভেসে গেছি। এই গানগুলো কালজয়ী এবং আমাদের মনে ভীষণভাবে জায়গা করে নিয়েছে। এখন একটা এরকম ধরনেরই গান শুনবো। এই গানটা আমি নিজে স্বীকার করছি যে এই অনুষ্ঠানের যখন আমরা রিহার্সালে বসি তখনই আমি এই গানটা প্রথম শুনি। আমি জানি না অনেকের হয়তো শোনা থাকতেও পারে, কিন্তু আমার এই গানটা এই পারপাসেই প্রথম শোনা হয়েছে। অত্যন্ত মেলোডিয়াস একটা গান, নির্মলা মিশ্রের গাওয়া। কি গান বলে দে একটু? কথা পুলক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এই পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখায় সুরারোপ করেছেন সলিল চৌধুরী। নির্মলা মিশ্রের একটি গান আমি প্রথম তুললাম, আমিও শুনিনি কোনোদিনও আগে। এ মন মোর জানি না, খুব খুব মেলোডিয়াস একটা গান। মন মোর জানি না কোথা যে হারালো ঠিকানা, না দিয়ে শরমে কাঁদিয়ে নয়নে নয়ন রেখে কতই খুঁজেছি, বৃথায় গেছি বিনা রে সাথী। এ মন মোর জানি না কোথা যে হারালো ঠিকানা, না দিয়ে শরমে কাঁদিয়ে। আমি যে নিজেরে বুঝি না চিনি না, তোরা আশা দিয়ে আর নিরাশা কিনি না। আমি যে নিজেরে বুঝি না চিনি না, তোরা আশা দিয়ে আর নিরাশা কিনি না। নিজেরে চিনি না মরমে প্রদীপ শিখা, যতই জেনেছি ততই সে মোরে দিল যে থাকিয়ে। এ মন মোর জানি না কোথা যে হারালো ঠিকানা, না দিয়ে শরমে কাঁদিয়ে।
যা কিছু মনে মনে আমি রচিত মার ছায়াতে ভেঙে ভেঙে যায় কোন সুদূরের মায়াতে। যা কিছু মনে মনে আমি রচিত মার ছায়াতে ভেঙে ভেঙে যায় কোন সুদূরের মায়াতে। চিরে খুঁজেছি অজানা আকাশে অচেনা ফাগুনে উতলা বাতাসে। নিজেরে খুঁজেছি অজানা আকাশে অচেনা ফাগুনে উতলা বাতাসে উতলা বাতাসে। আমারই স্বপ্ন ভরা উধাও ছবিটি জানি না রাখে দু চোখে বাঁধিয়ে এ মন মোর জানি না কোথা যে হারালো ঠিকানা না দিয়ে শরমে হারিয়ে। কি সুন্দর মেলোডিয়াস একটা গান। এমন কত গান আমাদের জানা হয় না, শোনা হয় না, একটা পাশে পড়ে থাকে, অথচ এত সুন্দর একটা সৃষ্টি আমাদের মানে ধরাছোঁয়ার বাইরে ছিল। প্রথম শুনলাম, খুব সমৃদ্ধ হলাম এই অনুষ্ঠানটা করতে গিয়ে। এরকম বেশ কয়েকটা গান আমার একেবারে অশ্রুতই লেগেছে। তার মধ্যে সুব্রতদার গাওয়া দুটো গানও ছিল, সেইগুলো তো আর এই অনুষ্ঠানে তুলে ধরা সম্ভব হলো না। নিশ্চয়ই হবে, উনি সুস্থ হলে পরে আমরা আবার কোনো অনুষ্ঠানে তার কাছ থেকে সেই গানগুলো পাবো। অত্যন্ত মেলোডিয়াস এই গানের এই মেলোডিয়াস গানটির হাত ধরে আবার এই মেলোডিকেই ধরে রাখি আমরা। সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি গানে চলে যাই। যদি নাম ধরে তারে ডাকি কেন সবুজ পাতারা যে সাড়া দেয়। বনে বনে নব মঞ্জরি কেন ফুলে ফুলে ভরে যায়। যদি নাম ধরে তারে ডাকি কেন সবুজ পাতারা যে সাড়া দেয়। বনে বনে নব মঞ্জরি কেন ফুলে ফুলে ভরে যায়। যদি নাম ধরে
সুর তাল এসব নিয়ে ছন্দ আর সুর তাল ছন্দের পরীক্ষা নিরীক্ষা সারা জীবন ধরেই সলিল চৌধুরী করে গেছেন। দেশি বিদেশি নানান ছন্দে মৌলিক সুরের খেলা তার চলতেই থেকেছে। তার ফলে এমন কিছু গান তৈরি হয়েছে যা আমাদের মনে চিরস্থায়ী হয়ে থেকে গেছে, আগামীতেও থাকবে। আর এই প্রসঙ্গে বলি, সলিল চৌধুরী রবীন্দ্র অনুসারী ছিলেন এবং শোনা যায় যে রবীন্দ্রনাথের তিরোধানের পর তিনি 13 দিন অশৌচ পালন করেছিলেন। তাহলে কি প্রচণ্ড প্রভাবিত ছিলেন রবীন্দ্রনাথের দ্বারা, সেটা এই ঘটনাটার থেকে মানে অনুমান করে নেওয়া যায়। কেন কি তখনও সলিল চৌধুরীর বাবা মা জীবিত ছিলেন, সেই অবস্থাতে তিনি রবীন্দ্রনাথের জন্য অশৌচ পালন করেছিলেন। তাই এবার রবীন্দ্রনাথের গান দেখলে আমরা দেখি যে নানান রকম শব্দ এবং শব্দবন্ধ এবং শব্দের অনুপ্রাস কবিগুরুর গানে যেমন আছে, ঠিক সলিল চৌধুরীর গানেও একটু অন্যভাবে হলেও বিশেষ বিশেষ শব্দবন্ধের ব্যবহার এবং ছন্দের অনুপ্রাস আমরা দেখতে পাই। তো সেই রকমই একটা বাংলা হিন্দি গান, না বাংলা হিন্দি একটা গান মিশিয়ে হোক। बीते हिंदी छायाछवि छोटी सी बातें बासु चैटार्जीर छायाछवि बोधहय ना ना এটা পরে হচ্ছে না, এটা হিন্দি ছায়াছবির গানটা এই মুহূর্তে মনে পড়ছে না। বাংলা গানটা হচ্ছে আমি চলতে চলতে থেমে গেছি। कई बार यूं ही देखा है। হ্যাঁ, রজনীগন্ধা ছায়াছবির গান এই মুহূর্তে ভুলে গেছি, মানে कई बार यूं भी देखा है ये जो मन की सीमा रेखा है, मन तोड़ने लगता है। कई बार यूं भी देखा है ये जो मन की सीमा रेखा है, मन तोड़ने लगता है। अनजाने प्यास के पीछे, अनजाने आस के पीछे मन दौड़ने
গানের হাত ধরেই আবার একটা হিন্দি গান 1976 সালে বাসু চ্যাটার্জির ছায়াছবি ছোটি সি বাতের এই গান এটি। জানেমান জানেমান হোক। আর তারপরে যদি সময় থাকে তাহলে পরে এই যে ছন্দের অনুপ্রাস, শব্দের অনুপ্রাস, এটা নিয়ে একটা ছোট করে হলেও গেয়ে দেওয়া যাবে। चोरी लेके गए देखो मेरा मन, जाने मन जाने मन जाने मन। मेरे दो नयन छोड़ नहीं सजन, तुमसे ही खोया होगा कहीं तुम्हारा मन, जाने मन जाने मन जाने मन। जाने मन जाने मन तेरे दो नयन चोरी चोरी लेके गए देखो मेरा मन, जाने मन जाने मन जाने मन। मेरे दो नयन छोड़ नहीं सजन, तुमसे ही खोया होगा कहीं तुम्हारा मन, जाने मन हो जाने मन। तोड़ दे दिलों की दूरी, ऐसी क्या है मजबूरी, दिल दिल से मिलने दे। अभी तो हुई है यारी, अभी से ही बेकरारी, दिल तो जरा ढलने दे। तोड़ दे दिलों की दूरी, ऐसी क्या है मजबूरी, दिल दिल से मिलने दे। अभी तो हुई है यारी, अभी से ही बेकरारी, दिल तो जरा ढलने दे। यही समझे समझे गुजर गए जाने कितने ही सावन, जाने मन तेरे दो नयन चोरी चोरी लेके गए देखो मेरा मन, जाने मन जाने मन जाने मन। मेरे दो नयन छोड़ नहीं सजन, तुमसे ही खोया होगा कहीं तुम्हारा मन, जाने मन हो जाने मन। जाने मन जाने मन जाने मन जाने मन हो जाने मन। ওই আমরা বলছিলাম না যে শব্দের অনুপ্রাস আর নানান রকমের শব্দবন্ধের খেলা, সেই তার উপরে একটা গান, কোনটা গাইবি? সুরেরই ঝড় ঝর্ণা গাই। আহ, দিতেই কর, দিতে থাক। সুরেরই এই ঝড় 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 না হায় মোরে হায় রে, ঝড়ো না ঝরে রে। ফুলেরও এই গুন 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 জন্তু জোনায় যায় চলে যায় রে, রহে না ঘরে রে। সুরেরই এই ঝড় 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 না হায় মোরে হায় রে, ঝড়ো না ঝরে রে। ফুলেরও এই গুন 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 জন্তু জোনায় যায় চলে যায় রে, ঝড়ো না ঝরে রে।
ঝরনা ঝরে রে সুরের এই গুনগুন গুঞ্জন যোজনায় যায় চলে যায় রে রহে না ঘরে রে ঝরনা ঝরে রে রহে না ঘরে রে ঝরনা ঝরে রে রহে না ঘরে রে নতুন নতুন পায়রা গুলি পেখম মেরেছে রোদের সোনালি রঙ অঙ্গে মেখেছে নতুন নতুন পায়রা গুলি পেখম মেরেছে রোদের সোনালি রঙ অঙ্গে মেখেছে মরি মরি হো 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 ভিজে করি হো হো মরি মরি হো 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 ভিজে করি হো হো হৃদয় আকুল করে সুরের ওই ঝর ঝর ঝরনা ঝরনা হায় মরি হায় রে ঝরনা ঝরে রে ফুলের ওই গুনগুন গুঞ্জন যোজনা যায় চলে যায় রে রহে না ঘরে রে ঝরনা ঝরে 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 রে রহে না ঘরে রে আজকের মতো এই প্রভাতী অনুষ্ঠান থেকে আমরা বিদায় নিচ্ছি। আগামীকাল আবার দেখা হবে নতুন সকালে। আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুব্রততার জন্য প্রার্থনা করুন তাড়াতাড়ি সুস্থ হয়ে